বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা, সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরে নেই তালা। তাই তো তোমার কাছে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটে। ওগো তোমার নাচে যেন ঘুমের দোলা আছে, ছড়ে গাছে মেলা ফুটে। অনেক দূরের দেশ আমার চোখে লাগায়, যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন, যেন নাম না জানা বন কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া, সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তার ঘরে কেন বসায়? কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটে, তোমার বুকে রাখতারাটি তোমায় ওই পড়া দেবে। তোমার গানে গানে ওরে গুনগুনানি গানে, তোমায় কোন কথা যে হয় সবকে তুমি বোঝো তারই মানে যায়, বোঝোকে বলে ফিরে ঘুমানময়। ওর কাছে বুঝি আছে তোমার নাচের বুঝি, তোমার খেপা পায়ে ছুটে ওরে সুরের বলে, তোমার গলার মালা বলে, তোমার দোলে মাথার ছুটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো? নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে? আমায় কেন সবাই মারো? ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া, তোমার তালা ভাঙার পাল আর কিছু নাও চাই যেন আকাশখানা পাল আর পালিয়ে যাবার মা। দূরে কেন আছো তারে আগুল ধরে নাচো, পাও আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাদুর ওঠে ঘুরে তোমার ভালো লাগা গানে। জন্মে জন্মভূমি, কবি সুভাষ মুখোপাধ্যায়। আমি ভীষণ ভালোবাসতাম থেকে বলি, টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কিনে আনতাম কমলায়। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত, আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি, যেই মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দুহাতের 10 আঙুলে আমি যা কিছু স্পর্শ করি সেখানে হে জননী তুমি, আমার হৃদয় বিনা তুমি হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাই যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করি। আমরা জীবনকে নিজে সাজাচ্ছি, আমরা সাজাতে থাকি। হে জননী, আমরা ভয় পাই যোগকে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত, অক্লান্ত থাকি। হে জননী, আমরা ভালোবাসার কথা বলে থাকি। নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের কবিতা রাজভিখারি। কোন ঘর ছাড়া বিবাগের বাঁশি শুনে উঠেছিলে জাগে, চির বৈরাগী দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী। ওগো চির বৈরাগী ছিলে ঘুম ঘুরে রাজার দুলাল, জানতে না কে সে পথের কামার, ফিরে
পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধারণ্য বাঘে। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি। ও চির বৈরাগী, আনিয়া তোমার নীড়ে বেদনার গৈরি নগরে। মোহ ঘুম পড়ে উঠিল শিহরি, চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যাঁ পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফিরে উপবাসী। সোনার অঙ্গ কখন ধুলার বেদনার দাগে দাগে। কে গো নারায়ণ নগর পেলে নিখিল বেদনা ভাগে। ওগো চির বৈরাগী, দেহি ভবতি ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি। খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দ্বারে। বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমার প্রাণ। দিল না ভিক্ষা, নিল না গোদান, পেরিয়া চলিলে চোখে। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগে। কবি বিমল চন্দ্র ঘোষের লেখা নীল সাগরের পাখি। নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকত। তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকত। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগত। নিম গাছটায় রোজ ভোর হলে যেই ডাকত, যে অদ্ভুত ভালো লাগত। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই। কাঁচা সোনা রং করে ফুটত, চাপা বনে যেই ভোরে ব্যঙ্গমা এসে ডাকত। ঘুম ভাঙলে মনে পাখিটার ছবি আঁকত। নীল মখমলে রাঙা টিপ আঁকা তার শাখাতে, সেই ঝলমলে রাঙা আলোকে তার ছায়া কাপা নীল পালকে। যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপত। পাখি ডাকত, পাখি ডাকত। নীল পাখিটা নয় পাড়াগার, নয় শহর, নয় আকাশের, নয় মরুভূম, নয় পাহাড়ের, নয় এদেশের, নয় বিদেশের। তার ঠিকানাও কেউ জানে না। কারো কিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না। তবু ভোরবেলা এসে ডাকত। ঘুম ভাঙলে মনে পাখিটার ছবি আঁকত। নিম গাছটায় গান গেয়ে গিয়ে কি যে পেত সে, সব পেয়েছি দেশের সন্ধ্যায় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা কুকুরাও ভালোবাসত। নীল সেগুড়ের ঢেউ শুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে, মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসত। পাখি ডাকত, পাখি ডাকত, পাখি ডাকত। নন্দী। দেশলাই কাঠি, কবি সুকান্ত ভট্টাচার্য। আমি একটা ছোট্ট দেশলাই কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না। তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলুক্ষই বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন। আমাকে অবজ্ঞা পুড়িয়ে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধুলির স্বাদ। আমি একা ছোট্ট একটি দেশলাই কাঠি। এমনি বহু নগর, বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে, তবুও অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলাম। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদেরকে অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার। তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে। আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে, গঞ্জে, গ্রামে, দিগন্ত
শেষবারের মতো ধন্যবাদ। নমস্কার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কলকাতার শিশু। লালবাতি নিষেধ ছিল না, তবু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো, বাঘ মার্কা ডবল পিকআপ। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, ছাকা মোটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর রিজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে। টালমাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু। খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়। এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে। মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর। স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ। জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি, কিছুতে ভ্রুক্ষেপ নেই। দুদিকে উদ্যত মৃত্যু। তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা। সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়। যেন তাই টালমাটাল পায় তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ। নমস্কার।